আপনারা এখানে একটা সিস্টেম দেখতে পাচ্ছেন। এখানে একটা ব্যাটারি, এখানে একটা অ্যাম্প্লিফায়ার, এখানে একজোড়া স্পিকার। স্পিকারগুলো 3 ইঞ্চি দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি স্পিকার। এটাও সেম স্টেরিও একটা অ্যাম্প্লিফায়ার মেশিন এটা। এর মধ্যে দুইটা আইসি দিয়ে তৈরি, L4440 আইসি, যেটা অনেক ভালো মানের সাউন্ড তৈরি করে। দুইটা আইসি আপনারা জানেন। একটু ওয়েট করেন, আমি আইসিটা দেখাই। এই যে আইসিটা অলরেডি কালেকশনে আসছে। এই আইসিগুলা দুইটা করে ওর ভিতর এই অ্যাম্প্লিফায়ারে দেওয়া আছে। যারা এই আইসিগুলা চিনেন, এই আইসির পাওয়ার সম্বন্ধে যারা জানেন, তারা এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো জানেন। দুর্দান্ত সাউন্ড প্রোভাইড করে। মানে এই আইসি সেম দুইটা করে এই অ্যাম্প্লিফায়ারের ভিতরে দেওয়া আছে। আচ্ছা, যা হোক, এটা একটা স্টেরিও অ্যাম্প্লিফায়ার। আপনাদের আমি একটু সাউন্ড কোয়ালিটি দেখানোর জন্য প্রিপারেশন নিয়েছি আর কি। এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, নেগেটিভ পজিটিভ কানেকশন করে নিচ্ছি আমি। আর এ হচ্ছে ব্লুটুথ মোডে আছে। এটা এখন ইউএক্স মোড করা যাবে, অর্থাৎ এখানে অডিও কেবল ইনপুট করে আপনার ফোনে অথবা টিভির অডিও আউটপুটের সাথে এই কেবলটা কানেকশন নেবে। এটা ভলিউম মোড হচ্ছে, ভলিউম কম বেশি। এটা হচ্ছে সার্চ মোড হচ্ছে। আচ্ছা, যা হোক, আমি এটা এখন ব্লুটুথ কানেকশন করে এটার সাউন্ডটা চেক করার চেষ্টা করব। আমার ফোনে ব্লুটুথ অলরেডি কানেকশন করা হইল। এখন আমি এটার একটা ফ্রি মিউজিক চালাবো, যেটায় কোনো কপিরাইট ক্লেম থাকবে না। আমার এখানে ভলিউম কমানো আছে। Download the app and order now. একটা স্কিল যেটা তোমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি যা হোক, আমি এটা দিয়ে ছোট স্পিকার চালাচ্ছি। আপনারা চাইলে এটা দিয়ে ডাবল স্পিকার চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সাউন্ড নিয়ে কোনো কারো ক্লেম থাকবে না। দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত সাউন্ড আছে। আমি একটু ভলিউমটা কমাই দিই। এটা 50 পর্যন্ত ভলিউম আছে। এটা একটা পিওর স্টেরিও স্পিকার, আমি সেটাও আপনাদের একটু চেক করে দেখাবো। স্টেরিও আপনারা দেখলেই বুঝবেন স্টেরিও।